ঠান্ডা লাগলে অনেক সময় বুকের মধ্যে সর্দি বা কফ জমে যায়। সাধারণত অ্যালার্জি, ব্যাকটেরিয়া অথবা ছত্রাক দ্বারা আক্রান্ত হলে বুকে কফ বা সর্দি জমে থাকে। এর কারণে কাশি, গলা ব্যথা, এমনকি বুকে ব্যথাও হতে পারে। সময় মতো এর চিকিৎসা করা না গেলে এটি দ্বারা শ্বাসযন্ত্র আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চিকিৎসকের কাছে যাওয়ার আগে ঘরোয়া কিছু উপায়ে এই সর্দি, কফ দূর করতে পারেন। ডিজিটাল ডক্টরের আজকের পর্বে আমরা আলোচনা করব এমন কিছু ঘরোয়া উপায় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লবণ পানি পান করুন। বুকের সর্দি, কফ দূর করতে সহজ এবং সস্তা উপায় হলো লবণ পানি। লবণ শ্বাসযন্ত্র থেকে কফ দূর করে দেয়। 1 গ্লাস কুসুম গরম পানির সাথে 1 চা চামচ লবণ মিশিয়ে নিন। এটি দিয়ে দিনে 2-3 বার কুলকুচি করুন। হলুদ। হলুদে থাকা কার্কুমেন উপাদান বুক থেকে কফ, ফ্লেমা দূর করে বুকে ব্যথা দ্রুত কমিয়ে দেয়। এর অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান গলা ব্যথা, বুকে ব্যথা দূর করতে সাহায্য করে। 1 গ্লাস কুসুম গরম পানিতে 1 চিমটি হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিয়ে প্রতিদিন কুলকুচি করুন। এছাড়া 1 গ্লাস দুধে আধা চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে জাল দিন। এর সাথে 2 চা চামচ মধু এবং 1 চিমটি গোলমরিচ গুঁড়ো মেশান। 2 দিনে 2 থেকে 3 বার পান করুন। লেবু এবং মধু। লেবু পানিতে 1 চামচ মধু মিশিয়ে পান করুন। শুধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। এমনকি এটি বুক থেকে কফ দূর করে গলা পরিষ্কার করে থাকে। আদা। 1 টেবিল চামচ আদা কুচি এক পানিতে মেশান। এবার এটি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল দিন। বলক আসলে এতে সামান্য মধু দিয়ে দিন। দিনে 3 বার এই পানীয়টি পান করুন। এছাড়া 1 চা চামচ আদা কুচি, গোলমরিচের গুঁড়ো এবং লবঙ্গের গুঁড়ো দুধ অথবা মধুর সাথে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি দিনে 3 বার পান করুন। আপনি চাইলে 1 টুকরো আদা নিয়ে মুখে চাবাতে পারেন। আদার রস বুকের কফ পরিষ্কার করতে সাহায্য করবে। পেঁয়াজ। সমপরিমাণের পেঁয়াজের রস, লেবুর রস, মধু এবং পানি একসাথে মিশিয়ে চুলায় জাল দিন। কিছুটা গরম হলে নামিয়ে ফেলুন। কুসুম গরম এই পানি দিনে 3 বার থেকে 4 বার পান করুন। এছাড়া পেঁয়াজের ছোট টুকরো খেতে পারেন। অ্যাপেল সাইডার ভিনেগার। 1 কাপ কুসুম গরম পানিতে 2 চা চামচ বিশুদ্ধ অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে নিন। এর সাথে 1 চা চামচ মধু মেশান। এইবার এই পানীয়টি দিনে 2-3 বার পান করুন। 1-2 সপ্তাহ পান করুন, দেখবেন বুকের কফ অনেকটা কমে গেছে।